আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সিএনজি রাউটার মেশিন দিয়ে কীভাবে কার্ড ডিজাইন করা হয়। আস্তে আস্তে মনে করো 11টা 10টা 11টা বাজে বুঝো নাই। আমি তোমার টাকাটা দেই নাকি তুমি নিয়ে যা দিও টাকা কই আমার কাছে টাকা আছে, আমি দে টাকা বাজে হলে কি বলছো ওজনে তো পাওয়া যায় না, জীবনও দিবে না। এই রাউটার মেশিন দিয়ে আপনারা দরজা, জানালা, খাটেরও ডিজাইন করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। এটি পুরোপুরি কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিএনজি রাউটার মেশিন দিয়ে সুন্দর করে কার্ড ডিজাইন করা। তো পুরো ভিডিওটা দেখুন, আপনারা আশা করি বুঝতে পারবেন এটা ডিজাইন কেমন ও কীরকম। সম্ভবত এই কম্পিউটার দিয়ে চলে। এটা আপনারা যেরকম ছবি দেবেন সেরকমের ডিজাইন হবে। আপনাদের ইচ্ছা মতো আপনারা ডিজাইন করে নিতে পারবেন। এর নাম হচ্ছে সিএনজি রাউটার মেশিন। এখানে দেখতে পাচ্ছেন ডিজাইন করা হচ্ছে। তোমার কাছে 120 টাকা আছে এখন হ্যাঁ? আপাতত নাই, কি করবা? আমি তোমার 380 টাকা দিয়ে 5 দিও, টাকা কইলাম 80 টাকা কি কইলো ফারুক ভাই? দিতে বললো কয় যে টাকায় টাকা নিয়ে আসো। টাকা নিয়ে যাওয়ার কইলো? তো কে যাবে এখন? তুমি যাবা না বাজার? বাজার যাবো। বাজার একটু বাজার আছে। আর বাজার আসছে বাজার ঠিক খাওয়া দাওয়া করছে। ও, তা তুমি কইতে পারলা না আমার কথা যে আপনি নিয়ে আসেন, আমি তো অনেক টাকা দিব বলা না ওই কথা বলছি। বললে তো ভালো।